সৌরভ, তুইও থাকিস সাবধানে। ফোন কেটে দেওয়ার পরে কিয়া বলল, কি জিজ্ঞেস করলো? কিছু না, চলো। ওরা চুপচাপ চলে আসে। রাত্রি গভীর। আগুনের পাশে বসে আছে রুদ্র, কিয়া, আর অপর প্রান্তে বসে রয়েছে শচীন। বাতাসে ধূপের গন্ধ, দূরে বাঁশির শব্দ, নিঃশব্দে যেন গুনগুন করছে ঝিঁঝি পোকা। রুদ্র বলছে, আচ্ছা বাবা, আমরা এখন কি করব? তোমাদের দেহে প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা স্পর্শ, প্রত্যেকটা স্পন্দন তন্ত্রে তা কেবল কামনা নয়, তা হলো শক্তি, শক্তির আরাধনা। দেহই মন্দির, আর কাম হলো প্রার্থনা। তবে গুরুদেব, এই প্রার্থনা যদি কামনায় মিশে যায়, যদি যদি মন এক মুহূর্তের জন্য শরীরকে ত্যাগ করতে না পারে, তবেই তো তন্ত্র। মন আর শরীর একত্রে বিসর্জন। যদি শরীরের কামনাকে অস্বীকার করো, তবে তুমি শুধু পলায়ন করছো। তন্ত্র শেখায় কামই পথ, কামই মুক্তি। কিন্তু গুরু, আমাদের সমাজ এই পথকে অন্ধকার ভাবে ভাবে লিঙ্গ। এই শব্দটা উচ্চারণ করলেই যেন সবাই মুখ ঘুরিয়ে নেয়। নারীর সেই গোপন স্থান, কারণ তারা ভয় পায়। দুই শক্তির সংযোগে যে উন্মেষ ঘটে তা নিয়ন্ত্রণের বাইরে। তাই তন্ত্রে বলেছে, যোনি পীঠং লিঙ্গং স্তম্ভং তত্র কুণ্ডলী নিবাসা, অর্থাৎ যোনি ও লিঙ্গের মিলনেই বাস করে কুণ্ডলিনী শক্তি। রুদ্র উঠে দাঁড়ায়। আগুনের সামনে তখনও কিয়ানিকা। রুদ্র বলে, তুমি প্রস্তুত কিয়ানিকা? তোমার কামনাকে, লজ্জাকে, দ্বিধাকে আর ভয়কে আজ পূর্ণ বিসর্জন দিতে হবে। আমি প্রস্তুত গুরুদেব, কিন্তু তোমাদের দুই দেহের মিলনে যে প্রণয়, তা হবে এক প্রাচীন তান্ত্রিক যজ্ঞ, যেখানে কাম হবে সূচনা, স্পর্শ হবে মন্ত্র, আর চূড়ান্ত রস তোমাদের আত্মার মিলন। এক পবিত্র শ্বেতবস্ত্রে মোড়ানো কক্ষে কিয়ানিকা আর রুদ্র প্রবেশ করে। চারিদিকে শঙ্খ, ধূপ আর লাল পদ্ম, মাঝখানে আঁকা একটা শ্রীচক্র। তোমার চোখে কিছু পরিবর্তন, যেন তুমি আর কিয়ানিকা নাও, তুমি যেন দেবী। আমি এখন কালী, কামনার অগ্নি। তোমার লিঙ্গ আমার যজ্ঞকুণ্ডে প্রবেশ করলেই জাগবে কুণ্ডলিনী। আমরা শুধু নারী পুরুষ নই, আমরা যেন শিব ও শক্তি। তুমি আমায় ক্ষমা করবে তো, যদি আমার কামনা কখনো মোহ হয়ে যায়? কানের কাছে মুখ নিয়ে কথাটা বলল রুদ্র। কিয়ানিকা বলল, কাম মোহ নয়, বিশুদ্ধ শক্তি। আমার বুকের প্রত্যেকটা উত্থান, আমার গোপনের প্রত্যেকটা ভাব তোমার স্পর্শে ঈশ্বরিক। তুমি জেনে রাখো, আজ আমি লজ্জাহীন রুদ্র। তাদের দেহ মিলল, কিন্তু তাতে ছিল না কোনো লালসায় মোড়া মিলন, বরং প্রত্যেকটা চুম্বন ছিল স্তব। প্রত্যেকটা কাপা নিঃশ্বাস যেন এক একটি